নমস্কার বন্ধুরা, বাসাই রান্নাবান্নাতে সকলকে স্বাগত। ফেলে দেওয়া খোসা দিয়ে আজ তোমাদের সাথে আমি দুটো দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। মটরশুঁটি ছাড়িয়ে নেওয়ার পর এই খোসাগুলো সাধারণত আমরা ফেলে দিয়ে থাকি। এবার থেকে মটরশুঁটির খোসা আর ফেলে না দিয়ে এই মটরশুঁটির খোসা দিয়েই দুর্দান্ত স্বাদে দুটো রেসিপি করে নিতে পারবে। আমি মটরশুঁটির খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর খোসাগুলোকে সিদ্ধ করার জন্য জলের মধ্যে দিয়ে দিয়েছি। খোসাগুলো সিদ্ধ হতে 2 থেকে 3 মিনিট সময় লাগে। খোসাগুলো সিদ্ধ করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে পেস্ট তৈরি করে নিতে হবে। মটরশুঁটির খোসাগুলোকে দিয়ে দেওয়ার পর একটা কাঁচা লঙ্কা, 1/2 ইঞ্চি আদা দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার মটরশুঁটির খোসার পেস্টটাকে স্ট্রেনারের মধ্যে ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে মটরশুঁটির খোসার জালির যে ভাবটা থাকে সেটা আলাদা হয়ে যায়। দেখো শাঁসটাকে নিয়ে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এটা নিরামিষভাবে বানিয়ে নিতে পারো। আমি এর মধ্যে অল্প একটু রসুন কুচি দিয়ে দিলাম। 3-4 কোয়া রসুনকে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। এবার মটরশুঁটির খোসা বাটাটাকে দিয়ে দিলাম। আমি হাফ দিয়ে দিয়েছি আর হাফ রেখে দিয়েছি। এবার এটা ভর্তা তৈরি করে নেব এটা দিয়ে। দেখো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একদম হাই ফ্লেমে 3-4 মিনিট নাড়তে নাড়তে দেখবে ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি পরের রেসিপিটার জন্য যে অর্ধেক শাঁসটাকে রেখে দিয়েছিলাম তার মধ্যে 3 চামচ বেসন দিয়ে দিলাম। বেসনের সাথে মটরশুঁটির খোসার যে শাঁসটা মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চালের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার একদম মিহি করে কুচিয়ে রাখা দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা নিরামিষও করতে পারো, তবে আমি এক্ষেত্রে ভর্তার ক্ষেত্রে রসুন আর বড়ার ক্ষেত্রে আমি পেঁয়াজ কুচি দিলাম, তাহলে বেশি খেতে ভালো লাগে, তাই জন্যে। 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নিলাম পেঁয়াজটা দেওয়ার পর। এবার তেল গরম করে নিয়ে বড়ার আকারে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে গরম ভাতের সাথে এই ভর্তা আর বড়া থাকলে আর কিছুর দরকার পড়বে না। এবার থেকে মটরশুঁটি খোসা ফেলে না দিয়ে এইভাবে দুর্দান্ত স্বাদের দুটো রেসিপি সহজেই তৈরি করে নিতে পারবে। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মটরশুঁটির খোসা দিয়ে ভর্তা আর বড়া। আশা করি আজকের এই রেসিপি দুটো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।